আসসালামু আলাইকুম। এমআর এন্টারপ্রাইজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আসছি আপনাদেরকে অ্যাঙ্গেল গ্রাইন্ডার অথবা গ্যান্ডিং মেশিন, কেউ কাটিং মেশিনও বলে থাকে, এটা দেখানোর জন্য। আমরা এখানে অনেকগুলো গ্যান্ডিং মেশিন একসাথে নিয়েছি, 3-4টা ব্র্যান্ড আছে এখানে। আর এগুলো সবগুলাই 4 ইঞ্চি লেজ ছাড়া। লেজওয়ালা অন্য অন্য গ্যান্ডিং আছে আমাদের, ওগুলো আমরা আরেকটা অন্য ভিডিওতে দেখাবো। আজকে সবগুলো 4 ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডার আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে আসেন, এখানে যদি দেখি প্রথমে আসাকি ব্র্যান্ডের অ্যাঙ্গেল গ্রাইন্ডার আছে আমাদের, আসাকি ব্র্যান্ডের। এখানে প্যাকেটটা এটার মধ্যে 2200 ওয়াট লেখা আছে, তবে এটা 2200 ওয়াট প্রপার নাই, কম আছে কিছুটা। এই যে দেখেন বেন্ডিং মেশিনটা, যদি আমি আপনাকে হাতে নিয়ে দেখাই, আসাকি ব্র্যান্ডের স্টিকার লাগানো আছে, এখানে কত ওয়াট কত আরপিএম এগুলো লেখা আছে। এটা 4 ইঞ্চি একটা গ্যান্ডিং মেশিন, লেজ ছাড়া, শর্ট বডি, তবে ছোট না, শর্টের মধ্যেও দুইটা হয়, একটা একটু ছোটো একটা একটু বড়, সেটা না। এখান দিয়ে আপনি কার্বন এটাতে চেঞ্জ করতে পারবেন, কার্বন চলে গেলে। এখন আমরা এটা একটু চালায় দেখি এটার সাউন্ডটা কীরকম। এটার সাথে এক্সেসরিজ হিসাবে শুধু একটা এই হ্যান্ডেল থাকে, আর কিছু থাকে না। এক্সট্রা ব্লেড যা যা লাগে আপনাদের কিনে নিতে হবে, আপনার কাজ অনুযায়ী ডায়মন্ড ব্লেড, কাটিং ব্লেড এগুলো এক্সট্রা কিনে নিতে হবে। দেখেন আমরা আপনারা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে যেখান থেকেই আপনারা খুচরা এবং পাইকারি আমাদের থেকে ক্রয় করতে পারবেন। এই আসাকি ব্র্যান্ডের গ্যান্ডিং মেশিনটার প্রাইস হলো এমআরপি খুচরা প্রাইস যেটা, সেটা আমি বলতেছি 1600 টাকা। যারা ঢাকার বাইরে আপনারা কার্টুন নেবেন, কার্টুনে 10 পিস থাকে, কার্টুন যারা নেবেন তারা কিছুটা ডিসকাউন্ট পাবেন। তারা পরবর্তীতে সেটা আবার রিটেলার মানে খুচরা কাস্টমারের কাছে বিক্রি করতে পারবেন, সেই সুবিধা আমরা রাখবো। এখানে জিডাব্লিউ এবং আসাকি দোনোটার প্রাইসই একই, দোনোটা 1600 টাকা প্রাইস। আর আমাদের কাছে আরেকটা গ্যান্ডিং মেশিন আছে সেম কোয়ালিটির, এই তিনোটা 2200 ওয়াট লিখে আপনি দেখতে পারবেন, তিনোটার কোয়ালিটি সেম। তাই আমি শুধু একটা খুলে একটা চালায় দেখালাম, তিনোটার সাউন্ড সেম কোয়ালিটি হবে, জাস্ট 3 নামে এবং 3 ডিজাইনে আসছে। আচ্ছা, এগুলো ছিল মিড রেঞ্জের মধ্যে, যারা একটু লো বাজেটের মধ্যে একটু ভালো প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য। এখন যদি আর একটু উপরের দিকে যাই, আর একটু কোয়ালিটি ফুলের দিকে, তাহলে এখানে দেখতে পারবেন আপনারা টোটাল ব্র্যান্ডের আর ইনকো ব্র্যান্ডের গ্যান্ডিং মেশিন আছে। এর সামনে যেটা, এটা হলো ইনকো ব্র্যান্ডের, এখানে খোদাই করা লেখা আছে ইনকো, 4 ইঞ্চি মেশিন। আর সবগুলাই, এই বিষয়টা আমি বলে দিই, সবগুলাই আপনাদের পিছনে আপনার সুইচ। অনেকে চায় ঘাড়ের মধ্যে সুইচ, সেটা ঘাড়ের মধ্যে সুইচ এগুলোর মধ্যে নাই। ঘাড়ের মধ্যে সুইচ আমাদের অন্য গ্যান্ডিং আছে, আমরা পরের ভিডিওতে সেটা দেখাবো আপনাদেরকে। এখন যদি একটা ইনকো ব্র্যান্ডের মেশিন আপনাকে চালা দেখাই, এই যে দেখেন ইনকো ব্র্যান্ড, এটার মধ্যেও এই এক পিস অ্যাক্সেসরিজ থাকে, হ্যান্ডেল। এটা 750 ওয়াট, ইনকো ব্র্যান্ডের 750 ওয়াট। সেম আর একটা ইনকোর আছে একটু পাওয়ারফুল, এটা হলো গিয়া 900 ওয়াটের মধ্যে। এই 750 ওয়াট ইনকোর গ্যান্ডিং মেশিনের দাম আছে 2375 টাকা এমআরপি প্রাইস। রিটেল প্রাইস যারা 1 পিস 2 পিস নেবেন তারা এই প্রাইসে নিতে পারবেন। এবং ইনকো ব্র্যান্ডের 900 ওয়াট যেটা, এটা 2625 টাকা দাম আছে, 2625 টাকা। আচ্ছা, 750 ওয়াটটা এখন আমরা দেখি ব্যবহার করে। সাউন্ডটা আপনারা দেখে বুঝতে পারলেন যে আসাকি এবং ইনকো টোটালের মধ্যে কিন্তু খুব একটা বেশি ডিফারেন্স না। আর প্রাইজিংয়ের মধ্যে মোটামুটি খুব ভালো একটা ডিফারেন্স। আপনারা যদি বাজেট কম থাকে, আসাকি, ক্রোমন, জিডাব্লিউ এগুলো নিতে পারেন, কোনো সমস্যা নেই, এগুলো কোয়ালিটিফুল। এগুলো একটু দাম কম বলে যে এগুলো খারাপ কোয়ালিটির তা না, এগুলো ভালো কোয়ালিটির। এই দুইটার প্রাইস আমি বললাম। টোটালের মধ্যেও সেম ক্যাটাগরি হয়, সেম ডিজাইন, সেম মডেল। এটা টোটাল ব্র্যান্ডের হবে 750 ওয়াট এবং 900 ওয়াট। টোটালের প্রাইসটাও অলমোস্ট সেমই, 900 ওয়াটেরটা 2625 টাকা এবং 750 ওয়াট যেটা, এটা 2450 টাকা। এটার মধ্যে দাম অল্প একটু বেশি, বাকি সব কিছু সেমই। আমরা টোটালের একটা আপনাদেরকে ইউজ করে দেখাই, 900 ওয়াট দেখাবো টোটালের। যেহেতু ইনকো 750 ওয়াট দেখাইছি, টোটালেরটা 900 ওয়াট দেখাই। আমি আবারও বলতেছি, যারা পাইকারি নিতে চান তাদের জন্য কার্টুন নিতে হবে। এক কার্টুনে 10 পিস থাকে, 900 ওয়াট থাকে কার্টুনে 6 পিস, 750 ওয়াট কার্টুনে থাকে 10 পিস, এবং আসাকি ক্রোমন কার্টুনে 10 পিস করেই থাকে।
যারা পাইকারি নিতে চান তারা এই যে আমাদের ভিজিটিং কার্ড আছে, এখানে আমাদের অফিসের অ্যাড্রেস, ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে। আপনারা আপনাদের দোকানের কার্ডের ছবি দিলে আমরা পাইকারি প্রাইসটা বলবো, সেই ক্ষেত্রে আপনারা পাইকারি আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর যাদের 1 পিস 2 পিস লাগবে তারা আমাদের ওয়েবসাইট আছে, এখানে ওয়েবসাইটের অ্যাড্রেসও দেওয়া আছে www.tools3m.com। ওয়েবসাইট থেকেও পারচেস করতে পারবেন এবং আমাদের শোরুমে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আবার হোম ডেলিভারির ব্যবস্থাও রয়েছে। আর ঢাকার বাইরে যারা আছেন তাদেরকে আমরা ট্রান্সপোর্টে প্রোডাক্ট প্রোভাইড করে থাকবো। অনেকে কন্ডিশনে প্রোডাক্ট নিতে চান, সেই ক্ষেত্রে কন্ডিশনও নিতে পারবেন আপনারা। ঠিক আছে, তাহলে আল্লাহ হাফেজ। আমরা অন্য একটি ভিডিওতে অন্য একটি মডেলের গ্যান্ডিং নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।